গাইস আমরা এবারে যদি এখানে এসি প্লাগটি ইন করে দেই তাহলে কিন্তু আমাদের এখানে স্পিকার একটি হাম আসবে। তো আমরা এটি ইন করে দিচ্ছি। তো এটা আমরা ইন করে দিয়েছি গাইস। আমরা এখানে যে ইনপুট রয়েছে বন্ধুরা, সেই ইনপুটে যদি আমরা এখানে ছোঁয়া দেই, গাইস দেখতে পারতেছেন। এবার আমরা যেটি করব বন্ধুরা, এটি আমরা আবারও খুলে নিচ্ছি। এবার খুলে নেওয়ার পরে আমরা একটি অডিও জ্যাক যে বলেন আপনারা, অডিও ইনপুট জ্যাক, সেটি আমরা এখানে একটি কানেক্ট করে দিয়ে নেব। এরপরে আমরা একটি এনজিএস মিউজিক দ্বারা আপনাদেরকে প্লে করে শোনানোর চেষ্টা করব। তো গাইস এখানে আমরা ইনপুটে দিয়ে দিলাম, আর হচ্ছে এটি আমরা গ্রাউন্ডে দিয়ে দেব। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ইনপুটটি করে দিয়েছি। এবার একটি যদি স্মার্টফোন নিয়ে নেই, আমরা একটি স্মার্টফোন দ্বারা এনসিএস মিউজিক আপনাদেরকে প্লে করে দেখানোর চেষ্টা করব। তা আমাদের এই ফোনে এই মুহূর্তে জিমেল কানেক্ট করা নাই, সেক্ষেত্রে আমরা একটি সাউন্ড প্লে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাইস। Take control of your photos and posts. Worry less about the safety of your post. Focus more on having fun. Share photos and posts tension-free.